ব্যাক টু মাই চ্যানেল, ওয়েলকাম টু নিউ ব্লগ। আশা করছি আমার সব বন্ধুরা খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে 9:30। আর আজকে সকাল সকাল কিন্তু আমার ঘরে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বানাবো ব্রেকফাস্ট। তো আমি তো মুসলি খাবো আর মেয়েকে করে দেবো গোলা রুটি। আর এখন ও করছে অনলাইন ক্লাস, আর ওর এই অনলাইন ক্লাসটা শেষ হবে 9:45, আবার নেক্সট ক্লাসটা স্টার্ট হবে 10টার থেকে। তো 15 মিনিটসের ব্রেক আছে আর ও এই ব্রেকে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেবে এই। আর আজ কিন্তু গণেশ চতুর্থী, তো আমার তরফ থেকে আমার সকল বন্ধুদেরকে গণেশ চতুর্থীর প্রীতি ও শুভেচ্ছা। এই তো চলো আগে আমি ব্রেকফাস্টটা বানিয়ে দিই। ব্রেকফাস্ট সস দিয়ে খেয়ে আরেকটা বানিয়ে দিচ্ছি, ঠিক আছে? ক্লাস তো দেরি আছে, এখন 10 মিনিটের বাকি আছে, এখন খেয়ে নে তাড়াতাড়ি। আর আজকে লাঞ্চে বানাচ্ছি রুই মাছ আর ভেন্ডি ভাজা, বাস খুব একটা বেশি কিছু করছি না। আর কালকে আমি চিকেন বানিয়েছিলাম, তো সেটাও অল্প আছে, তো সেটা দিয়ে আজকে আমাদের লাঞ্চে হয়ে যাবে। আর আমাদের বিল্ডিংয়ের নিচেই হচ্ছে গণেশ পুজো, আমাদের এই বিল্ডিং থেকে পুজোটা হচ্ছে না, ওটা একটা পাড়ার পুজো। তো সকাল থেকেই মাইক বেজে যাচ্ছে, আর আমি এই কপিরাইটের ভয়ে ক্যামেরাটা অনই করতে পারছিলাম না। আর পুজো হলে তো মাইক বাজবে, আর মাইক না বাজলেও তো পুজো পুজো মনে হয় না, তাই না? তো যাই হোক, আপাতত একটু মাইকটা থেমেছে, একটু বন্ধ করেছে এই। তো লাস্ট তোমাদের সাথে আমি কথা বলেছিলাম 9:30, আর এখন বাজে 11:15। মানে এতক্ষণ গ্যাপে তোমাদের সাথে আবার কথা বলছি, এই তোমার কপিরাইটের ভয়ে। তো চলো আগে লাঞ্চটা আমি বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে আমি আবার কথা বলছি। মাছের ঝোল তো বানানো হয়ে গেছে, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, তাই উপর দিয়ে 2টো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লাস্ট 2 দিন থেকে ইনভার্টারটা ডিস্টার্ব দিচ্ছিল। তো প্রথমে আমি ভেবেছিলাম যে ভোল্টেজ আপ ডাউনের জন্য মনে হয় হচ্ছে। তো কাল আমি ইলেকট্রিশিয়ানকে ডাকি, তো উনি এসে দেখে বললো যে উনার মনে হচ্ছে যে সার্কিট বোর্ডটাকে চেঞ্জ করতে হবে, ওটা মনে খারাপ হয়ে গেছে। কিন্তু উনি তো ইনভার্টার ঠিক করে না, উনি ইলেকট্রিশিয়ান, তো উনি আর বেশি কিছু বলতে পারলো না। ওনার মনে হচ্ছে যে সার্কিট বোর্ডটা খারাপ হয়েছে, তো কোম্পানির থেকে লোক এসে ওটাকে ঠিক করতে হবে। তো সে এসে দেখে বলতে পারবে যে সার্কিট বোর্ড চেঞ্জ করতে হবে নাকি আরও অন্য কিছু প্রবলেম আছে। তো এই তো মাছের ঝোল তো বানানো হয়ে গেছে, এখন বসাবো ভেন্ডি ভাজা। তো চলো ভেন্ডি ভাজাটা করে নিই।
বাজে 2:30 আর এখনও পর্যন্ত আমাদের লাঞ্চ করা হয়নি। আজকে একটু লেটই হয়ে গেল। তো আমি ওয়েট করছিলাম যে ইনভার্টার সারাতে আসবে, তো সে তো আর এলো না। তারপরে আমি আবার ওনাকে ফোন করলাম, উনি বললো বিকালের আগে আমার হবে না। আচ্ছা ঠিক আছে, তাই আসো, কিন্তু একবার জানিয়ে দিলে ভালো হতো। তো উনাকে আমি কালকে রাত্রে ফোন করেছিলাম, উনি বললো আমি 12টার মধ্যে এসে করে দেবো, আপনি চিন্তা করতে হবে না। তো এই 12টা তো চলেই গেল, এখন বিকেলে আসবে। এখন বিকালে কয়টার সময় আসে ভগবান জানে। তো চলো আগে লাঞ্চটা করে নিই। তো আজকের লাঞ্চের মেনু হলো রুই মাছ আলু দিয়ে করেছি, আর এখানে আছে ভেন্ডি ভাজা, আর এখানে আছে মাংস। গুড ইভিনিং, আর এখন বাজে 5টা 15, আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো হট করে ওয়েদারটা একদমই চেঞ্জ হয়ে গেল। আর এই সময় তো আমি ডেলি ছাদে যাই, তো আজকে আর ছাদে যাওয়া হলো না। তো এখন আমি এই জামা কাপড়গুলোকে পাট করব। তো রোজ আমি খাওয়া দাওয়া করার পর জামা কাপড়গুলো পাট করি। তো আজকে একটু লেট হয়ে গেছিলো বলে আমার আর ইচ্ছা করলো না যে জামা কাপড়গুলো পাট করি। তো চলো আগে জামা কাপড়গুলো পাট করে নিই। ইনভার্টার ঠিক হয়ে গেছে, আর ইনভার্টারের লোক এসে দেখেই বললো যে সার্কিট বোর্ডটা খারাপ হয়ে গেছে, তো সেটা সারিয়ে দিয়েছে। এই তো এখন বানাবো মেয়ের জন্য পাস্তা। তো চলো আগে পাস্তাটা বানিয়ে নিই। তো ওর আবার 8টার দিকে টিউশন আছে, তো আমি চা পরে খাবো, আগে ওর জন্য আমি পাস্তাটা বানিয়ে নিই। তো চলো। তো এখন আমরা যাচ্ছি আমাদের পাড়ার যে পুজোটা হয়, তো সেই ঠাকুরটা দর্শন করতে। তো চলো এখন আর বেশি কথা বলছি না, আগে ঠাকুরটা দেখে আসি। আবার মেয়ের অনলাইন ক্লাস শুরু হয়ে যাবে না, টিউশন ক্লাস আছে না, তো টিউশন ক্লাসও আছে ওর। তো চলো, আর ও খায়ও নি, তো আমার বানানো হয়ে গেছে পাস্তা। তো আগে ঠাকুরটা দর্শন করে আসি, তারপরে এসে ওকে খেতে দেবো। তো চলো। তো এখনও পর্যন্ত পুজো স্টার্ট হয়নি, তো পুজো স্টার্ট হবে 8টার সময়। তো এখন বাজে 7:30। এই তো আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। যারা আমাকে নতুন দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।